নমস্কার বন্ধুরা, নিমকি ফুলকিস ওয়ার্ল্ডে আপনাদের সবাইকে স্বাগত। আশা করি আপনারা ভালো আছেন, আমরাও ভালো আছি। তো আমরা আজকে চলে এসেছি একটা গেম নিয়ে। তো গেমের নিয়মটা বলবে আমাদের ফুলকি। আমাদের আজকে রয়েছে 3টে চিট। এবার 3টে চিটের মধ্যে 3টে খাবারের নাম আছে। খাবার না, বেসিক্যালি আপনারা দেখে নিন। লেবু, মিষ্টি, লঙ্কা। এবার এই 3টে জিনিসের নাম এই চিটের মধ্যে আছে। যেই চিটটা তুলবে, যেটার মধ্যে যেটা লেখা থাকবে বেসিক্যালি, সেটা তাকে খেতে হবে। আর মোটামুটি একটা লঙ্কা তো ফুল খেতে হবে। কি বাবা, আমি বলছি হয়তো আমার ভাগ্যে আসলো এটা। না না, ফুল না, লঙ্কাটা ফুল না, লঙ্কাটা ফুল খেতে পারবো না। লেবু, আমি লেবুও পারবো না। একটু খেতে তো হবে না, একটু খাবো, সব খেতে হবে, তাই না? একদম। আমাদেরকে এবার এটা খেতে হবে। এবার ফার্স্ট বলে না, আমাদের এরকম আছে 2 রাউন্ডের। দুটো রাউন্ডে আছে। এটা হচ্ছে আমাদের ফার্স্ট রাউন্ড। তাহলে দেখা যাক তার ভাগ্যে কোন খাবারটা রয়েছে। লেটস স্টার্ট। দেখি আমার জন্য উপরওয়ালা কি রেখেছে। ব্যাস দেখুন, আমি যেটাই বললাম সেটাই আমার ভাগ্যে। লঙ্কা, আমার তো দেখ লেবু। এটা আমি এখনই বললাম যে লঙ্কা পুরো প্রবলেম খেতে পারবো না। তুই বলেছিস রুলস। না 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 না, তুমি তো তখন না বললে যে পুরো হবে না, পুরো খেতে হবে, না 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 বললো না ও। আপনারা বলুন, চিটিং হচ্ছে। বলেছে কিন্তু ও আমাদেরকে যে পুরোটা না খেলেও হবে। মেনেছি আমরা মেনেছি। তাহলে আমার ভাগ্যে আছে লঙ্কা, ওর ভাগ্যে আছে মিষ্টি, আর নিমকির ভাগ্যে আছে লেবু। চলুন তাহলে খাওয়া যাক। మిర్చి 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 లాంటి కుర్రాడే ఏ మిర్రా మిర్రా మిజన్ దిపి మిసైలల్లే దూకాడే। তাহলে এবার আমাদের সেকেন্ড রাউন্ড স্টার্ট করা যাক। খুব ঠান্ডা লাগছে, তার একটু জল খেয়ে আসছি আমি। তো সেকেন্ড রাউন্ড স্টার্ট হতে চলেছে। এখনো লঙ্কার রেসটা এখনো কমেনি আমার। এখানে আছে গাজর। ওরে বাবা, এটা কোনো কথা? এটা খেতে হবে? হ্যাঁ, এটা কি? উচ্ছে আর আছে ক্যাপসিকাম। জঘন্য। আমার ভাগ্যে এটা আছে, যেন আমার চলে আসে। না ওরকম ভাবে হবে না, চলো স্টার্ট। আমি শান্তি প্রিয় মানুষ। আমার কাছে এবার এসছে গাজর। এবার আমি খাবো গাজর। উচ্ছে, আমাদের গেস্টের ভাগ্যে উচ্ছে। ভালো হয়েছে, খুব নাচছিল। মিষ্টি পেয়েছি, খুব নাচছিল। আগের রাউন্ডে মিষ্টি পেয়েছে, এবার আমি উচ্ছে খাবে। মিষ্টি এবার আমার তো দেখাই। ক্যাপসিকাম এবার খাবে। এ নাও তোমার ক্যাপসিকাম, খাবে না। এ নাও তোমার উচ্ছে, কিন্তু ওর কাছেই ছিল, শুধু আর আমার এই যে আমি খাবো গাজর। এটা খেতে হবে। খাও পুরো। দেখুন কিরকম কাঁচা ক্যাপসিকাম খাচ্ছে। এটা ভালো, উচ্ছে থেকে ভালো ভাই। ফার্স্ট রাউন্ডে মিষ্টি পেয়েছিল, এবার উচ্ছে, পুরো একদম অপোজিট। ঠিক আছে, তাহলে আমরা এটা খেতে থাকি আর আমরা এগুলো খেতে থাকি আর আপনারা দেখতে থাকুন। আর কেমন লাগলো আমাদের গেম অবশ্যই জানাতে ভুলবেন না। আর বাড়িতে কিন্তু একদমই এই সমস্ত উচ্ছে ক্যাপসিকাম ট্রাই করবেন না। গাজরটা ট্রাই করতে পারেন, এটা কিন্তু খাবেন। এটা কিন্তু খাওয়ার জন্য ভালো। বাই বাই।